নমস্কার, আমি ইন্দ্রজিৎ। হার্ডকম সলিউশনের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে ল্যাপটপের যে ফল্টটা নিয়ে আমরা আলোচনা করব, সেই ফল্টটা কিন্তু যারা অনেক দিন ধরে ল্যাপটপ ব্যবহার করছেন, মানে 5 বছর 6 বছর বা তারও বেশি সময় ধরে ব্যবহার করছেন, তারা অন্তত হলেও একবার হলেও তারা সেই ফল্টটার সম্মুখীন হবেন ল্যাপটপ ব্যবহার করার ক্ষেত্রে। তাহলে আসুন দেখে নিই সেই ফল্টটা কী এবং সেটা আদৌ রিপেয়ারেবল হয় কি না সেটা আমরা এখন দেখব। এখানে একটু ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন যে আমি যখনই অ্যাডাপ্টারটি মাদারবোর্ডের সাথে কানেক্ট করছি তখন এই অ্যাডাপ্টারে যে পাওয়ার ইন্ডিকেটরটা আছে সেটা অফ হয়ে যাচ্ছে। আমাদের অ্যাডাপ্টারে জেনারেলি 19 ভোল্টেজ থাকে, মানে ল্যাপটপের অ্যাডাপ্টারে 19 ভোল্ট থাকে, যেই 19 ভোল্টটা বিভিন্নভাবে ডিস্ট্রিবিউট হয়ে ল্যাপটপের র্যাম সেকশানে, সিপিইউ সেকশানে এবং অন্যান্য যে আইসি আছে সেসব আইসিগুলো তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী যে সমস্ত ভোল্টেজের দরকার হয় সেই ভোল্টেজগুলো ওখানে প্রোভাইড করা হয়। এবার 19 ভোল্ট হচ্ছে মেন ভোল্টেজ, যেই ভোল্টেজটা বিভিন্ন পাওয়ার আইসির সাহায্যে রিকোয়ারমেন্ট অনুযায়ী, মানে লোডের রিকোয়ারমেন্ট অর্থাৎ পার্টিকুলার আইসি রিকোয়ারমেন্ট অনুযায়ী 19 ভোল্ট থেকে বিভিন্ন রকমের আউটপুট বের করা হয়। কখনো 5 ভোল্ট, কখনো 3.3 ভোল্ট, কখনো র্যামের জন্য ভোল্টেজ, যদি সেটা DDR4 হয় তাহলে 1.2 ভোল্ট, যদি DDR3 হয় তাহলে 1.5 ভোল্ট, এইভাবে নানা রকম ভোল্টেজ প্রডিউস করা হয় 19 ভোল্ট থেকে। তো এই মাদারবোর্ডটাতে যেটা আপনাদের প্রথমে দেখিয়েছিলাম যে অ্যাডাপ্টারের লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে যখন অ্যাডাপ্টারটা আমরা ল্যাপটপের এই ডিসি সকেটে প্লাগড ইন করছি, মানে ডিসি সকেটটা যখন প্লাগড ইন করছি তখন অ্যাডাপ্টারের লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে। তো এটার মানে সবসময় বুঝতে হবে যে এই যে 19 ভোল্ট মানে মেন যে ভোল্টেজ লাইন, সেই 19 ভোল্টটা শর্ট হয়ে গেছে। এই মাদারবোর্ডের ক্ষেত্রেও ঠিক সেম জিনিসটা হয়েছে যে 19 ভোল্টেজের লাইনটা শর্ট হয়ে গেছে। তো এই ফল্টটাই এখন আমরা রিপেয়ার করার চেষ্টা করব। এরকম ফল্ট থেকে বাঁচার যে খুব বেশি অপশান আছে সেটা আমি আপনাদের বলছি না, তবে আপনারা যেটা করতে পারেন, বাড়িতে বা অফিসে যখন আপনার ল্যাপটপটিকে অ্যাডাপ্টারের থ্রু দিয়ে চালাচ্ছেন সেই সময়তে যাতে আর কোনো বড় লোডের ইলেকট্রনিক্স জিনিস যাতে আপনারা সুইচ অন না করেন সেইটা আপনারা মাথায় রাখবেন। অর্থাৎ যেমন ধরুন গিজার, এয়ার কন্ডিশন, জলের মেশিন, এগুলো যেন সেই সময় সুইচ অন না করা হয় সেটা আপনারা মাথায় রাখবেন। আগে থেকে যদি চলে তাহলে কোনো অসুবিধা নেই, শুধু সেই সময় মাথায় রাখবেন যে ওই পার্টিকুলার সময়তে যখন আপনি অ্যাডাপ্টারের থ্রু দিয়ে ল্যাপটপটিকে চালাচ্ছেন সেই সময় এরকম কোনো বড় লোডের বা বড় ওয়াটের কোনো ইলেকট্রনিক্স গুডস আপনারা চালানো থেকে বিরত থাকবেন। এটা বারণ করার একটা কারণ হলো, আপনারা যখন বাড়িতে এসি বা গিজার অন করেন তখন একটু খেয়াল করে দেখবেন যে যেই সময় আপনি সুইচ অন করলেন, জিনিসটা চালু হলো, এরকম বড় কোনো লোডের জিনিস, সেই সময় দেখবেন যে আপনার বাড়িতে যে লাইটটা জ্বলছে সেটা একটুখানি যেন বন্ধ হলো বলবো না, একটুখানি আলোটা যেন একটু কম হয়ে গিয়ে আবার ঠিকঠাক করে জ্বলতে শুরু করলো। এই সময় কী হয়, ভোল্টেজটা কিছুটা হলেও আমাদের ড্রপ করে যায়। ওই সময় কিন্তু নয়েজ তৈরি হয়, সেই নয়েজ আপনার অ্যাডাপ্টারের থ্রুতে গিয়ে ল্যাপটপের মাদারবোর্ডে এফেক্ট করতে পারে, যার ফলে এরকম ধরনের ফল্ট তৈরি হয়। মাদারবোর্ডটি রিপেয়ার করে নেওয়ার পরে অ্যাডাপ্টারটি প্লাগড ইন করলে অ্যাডাপ্টারের লাইটটি কিন্তু আর বন্ধ হয়ে যাচ্ছে না, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমার ল্যাপটপটি রিপেয়ার করা সাকসেসফুল হয়ে গেছে। আমি এখন একবার ডিসপ্লে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন এবং আপনার বন্ধুদেরকেও জানান যে লাইক করতে, শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে। তাহলে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।